অনেক চেষ্টা করেছি রে অনেক, কিন্তু জানিস আমি তোকে ভুলতে পারিনি। আর আমি তোকে ভুলতেও চাই না, কারণ আমি বেঁচে আছি তোর সব স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে। তোর মিষ্টি হাসিগুলোর কথা মনে পড়ে, আজও আমার শোটের গলায় হাসি ধরে ওঠে। জানি আমার দুঃখ কষ্টের মূল্য এখন তোর কাছে নেই, তবুও বলছি কেন জানিস, কারণ আজও তোকে আমি ভালোবাসি। তোর দেওয়া প্রত্যেকটা উপহার আমি যত্ন করে সাজিয়ে রেখেছি, কারণ ওগুলোই তো আমার বেঁচে থাকার সম্বল। আর তোকে যে গিফটগুলো দিয়েছিলাম এগুলো নিশ্চয়ই তুই পরে ফেলেছিস বল? জানি এগুলো একটু খুব কম দামে ছিল তাই, কিন্তু কি করব বল, পকেট মানি জমিয়ে জমিয়ে তোকে দিয়েছিলাম। আচ্ছা তোর কি কষ্ট হয় না আমার জন্য? ভালোবাসিস তুই আমাকে ছেড়ে? একটা দিনও তুই আমাকে না দেখে থাকতে পারতি না, সব সময় কথা বলতে চাইতিস। আর আজ এতটা দিন হয়ে গেল, দম বন্ধ হয়ে আসছে রে, কি বলবো বুঝতে পারছি না। জানিস তোর একটা কথা আছে আমার কাছে, ওটাই আমার এখন শেষ সম্বল। সমস্ত রাগ অভিমান ওকে যেন, কিন্তু ও কোনো উত্তর দেয় না, তোর মতো ঝগড়াও করে না, শুধু মায়াবী চোখে ফেলফেল করে তাকিয়ে থাকে আমার দিকে। আমি হয়তো তোকে বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু দিতে পারতাম না, দেওয়ার মতো যেটা ছিল সেটা হলো ভালোবাসা। কিন্তু বাস্তবটা অনেক কঠিন, রোজ রাতে তোর কথা মনে পড়তে বুকের ভিতর হু হু করে ওঠে, চোখের পানিকে বলতে হয় না, নিজে থেকে ঝরতে থাকে। বাদ দে সেসব কথা, এ পড়া কপালের কথা তোকে শুনিয়ে কষ্ট দেব না, সিগারেটটাই এখন আমার সঙ্গী, সকাল বিকাল ঠোঁটের মাঝে ওকে পাওয়া যাবে। তুই ভালো থাকলে আমি ভালো থাকব, তুই সুখে থাকলে আমার আনন্দ। আচ্ছা নতুন মানুষটা তোর সাথে ঝগড়া করে গল্প করে তোর সাথে, তুই কাঁদলে চোখ মুছে দেয় তোকে, আচ্ছা সে কি আমার থেকে তোকে বেশি ভালোবাসে? জানিস যে জায়গায় তোর সাথে দেখা করতাম সেই জায়গায় সেই বাড়িটা আছে, সেই গাছটা আছে, আমিও থাকি মাঝে মাঝে, কিন্তু তোকে আর দেখতে পাই না। তুই তো এখন অনেক দূরে চলে গিয়েছিস, মাঝে মাঝে তোকে দেখতে অনেক ইচ্ছা হয়, খুব কথা বলতে ইচ্ছা হয় তোর সাথে, কিন্তু কি করবো বল, তুই তো আর আমার নেই যে যখন তখন কল করে রাগ দেখাবো। সেই রাগ তুই নীরবে সহ্য করে নিবি, যখন নিজেকে খুব একা মনে হবে তখন আমার বলা সেই যোগগুলোর কথা মনে করিস। আমি তোকে অপরাধী বানাবো না, সব দোষ আমার আর আমার কপালের। জানিস অতিরিক্ত ভালোবাসা খারাপ, আমি তোকে অতিরিক্ত ভালোবেসে ফেলেছিলাম, ও জন্যই তোকে পাইনি আমি। রোমিও জুলিও লাইলি মজলু দেবদাস এরাও তাদের ভালোবাসার মানুষটিকে পায়নি, এই জন্য হয়তো তোকে পাইনি, কিন্তু পরের জন্য তোকে আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, কথা দিলাম আমি। জীবনের প্রথম প্রেম এরম একটা জিনিস যা শত চেষ্টা করলেও কখনো ভোলা যায় না। জীবনের প্রথম ভালোবাসা অনেক মিষ্টি হয়, অনেক নিঃস্বার্থ হয়, পবিত্র প্রেম হয়। মেসেজ করে আমাকে জানাও তোমাদের জীবনে প্রথম প্রেম আজও টিকে আছে কিনা। আমার মতো যারা প্রথম প্রেম পাগল ছেলে তারা আমার এই কথাগুলো তোমার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও।